আসসালামু আলাইকুম। sAgro ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি টাইগার মুরগি কতদিন বয়সে বা কত মাস বয়স থেকে ডিম দেওয়া শুরু করে সে সম্পর্কে কিছু কথা বলবো। যেকোনো মুরগি সাধারণত স্বাভাবিকভাবে 6 মাস থেকে ডিম দেওয়া শুরু করে। তবে আপনার উপর নির্ভর করে আপনি কত মাসে ডিম আনবেন। আপনি চাইলে 3 মাস থেকে শুরু করে 6 মাসের ভিতরে ডিম আনতে পারবেন। আপনার ম্যানেজমেন্টের উপর নির্ভর করে আপনার মুরগি কত মাস বয়সে ডিম দিবে। 3.5 মাস বয়সেও ডিম দেবে। আপনি যদি চান লাইটিং ব্যবস্থা যদি ওই রকমের করেন, খাবার দাবার যদি ওই রকমের দেন, সেক্ষেত্রে আপনি 3.5 মাস বয়সেও ডিমে আনতে পারবেন। তবে এত অল্প বয়সে ডিমে আনা মুরগির স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সেক্ষেত্রে আপনারা 4.5 মাস থেকে 5.5 মাসের ভিতরে যদি ডিমে আনেন বা আপনাদের মুরগি ডিম দেওয়া শুরু করে, সেক্ষেত্রে মুরগির স্বাস্থ্যের জন্য ভালো এবং লং টার্ম ডিম পাবেন তার থেকে। মনে করেন আপনি 200 টাইগার মুরগির প্যারেন্টস করেছেন, সেখান থেকে আপনি 4.5 মাস বয়সে 2-1টা করে ডিম পেলেন। তারপর 5.5 মাস অথবা 6 মাসের দিকে আপনার মুরগি ফুল প্রোডাকশন দিল। 70% অথবা 60% করে ডিম দেওয়া শুরু করলো। সেক্ষেত্রে আপনার প্যারেন্টস এর ক্ষেত্রে ভালো এবং আপনি সেই মুরগি থেকে লং টার্ম ডিম পাবেন এবং কোয়ালিটিফুল ডিম পাবেন আর মুরগির স্বাস্থ্যও ভালো থাকবে। আমার এখানে টাইগার মুরগি দেখা যাচ্ছে, তারপর তিতির মুরগি, দেশি মুরগি দেখা যাচ্ছে। সবগুলো একসাথে আছে, তার কারণ হলো গিয়ে একটু আগে আমি ভ্যাকসিন করেছিলাম, তখন এই ভিডিওটা করা। তাই ওদেরকে ভ্যাকসিনের সুবিধার্থে এক পাশে সবাইকে এনে তারপর ভ্যাকসিন করে করে অন্য পাশে রাখা হয়েছে, যার কারণে সব মুরগিগুলো একসাথে করা। এখন এখানে যে টাইগার মোরগ মুরগিগুলো আছে, এগুলোর বয়স হলো গিয়ে 3 মাস 10 দিনের মতো। আর 3টে মোরগ আছে যেগুলোর বয়স 4 মাস। আপনারা হয়তো ভিডিওতে দেখতে পারবেন কিছু বড় বড় মোরগ আছে। ওগুলো হলো গিয়ে আপনার 4 মাস বয়স। ওই যে পিছনে একটা আছে, তারপর বাম পাশে একটু আগে দেখলেন, ওগুলো হলো গিয়ে আপনার 4 মাস বয়স। আর বাকি যে টাইগার মুরগিগুলো আছে, এই যে মুরগিগুলো আছে, এগুলো সব 3 মাস 10 দিন বয়স। এরা আশা করা যায় 4.5 মাস থেকে হয়তো 2-1টা করে ডিম পাবো ইনশাল্লাহ। আমি সেরকমই প্ল্যান করতেছি। আমি খাবার তারপর লাইটিং ব্যবস্থাপনা ম্যানেজমেন্ট সবগুলো ওই রকমের ভাবে করতেছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। যেহেতু এই ভিডিওটার টপিক হলো গিয়ে টাইগার মুরগি কত মাস বয়সে ডিম পারে, আমি সেই সম্পর্কে একটা ফুল ধারণা দিলাম আপনাদের। এখন টপিক ছাড়া আমি বাড়তি কথা বলে ভিডিওটা দীর্ঘায়িত করব না। আপনারা এই রিলেটেড যদি অন্য কোনো ভিডিও চান, সেক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি আপনাদের ডিমান্ড অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। আর আপনারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলেন। আল্লাহ হাফেজ।